ফিরে এলাম বিরতির পর। রবীন্দ্রনাথের ১৬৫তম জন্মদিবসে কবিকে স্মরণ করছি তার ভাবনা দর্শন, ধরবার চেষ্টা করছি তার হাতটি শক্ত করে, যাতে আমাদের চলার পথ আগামীতে সুগম হয়। দিদির গান। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না। মোহ মেঘে তোমারে দেখিতে দেয় না। মোহ মেঘে তোমারে অন্ধ করে রাখে, তোমারে দেখিতে দেয় না। মাঝে মাঝে তব দেখা পাই। ক্ষণিক আলোকে আখির পলকে তোমায় যবে পাই দেখিতে। ওহে ক্ষণিক আলোকে আখির পলকে তোমায় যবে পাই দেখিতে। ওহে হারাই হারাই সদা হয় ভয়, হারাইয়া ফেলি চকিতে আসে না মিটিতে। হারাইয়া পলক না পড়িতে, হারাইয়া হৃদয় না জুড়াতে, হারাইয়া ফেলি চকিতে। মাঝে মাঝে তব দেখা পাই। কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে রাখিতে। ওহে এত প্রেম আমি কোথা পাবো না, তোমারে হৃদয়ে রাখিতে। আমার স্বার্থ কিবা তোমারে দয়া না করিলে কে পারে। তুমি আপনি নইলে কে পারে হৃদয়ে রাখিতে। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। আর কারো পানে চাহিব না, আর করিব হে আমি প্রাণপণ। ওহে আর কারো পানে চাহিব না, আর করিব হে আমি প্রাণপণ। ওহে তুমি যদি বলো এখনি করিব, তুমি যদি বলো এখনি করিব। বিষয় বাসনা বিসর্জন দিব শ্রীচরণে, বিষয় দিব অকাতরে। বিষয় দিব তোমার লাগি, বিষয় বাসনা বিসর্জন। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না।
রবীন্দ্রনাথের জন্মদিন। চেয়েছিলেন এমনও দিনে এই গান গীত হোক। আমরা শুনব সেই গান, যে গানটি ছাড়া আজকের দিনটি অপূর্ণ। দেখা দিবার জন্মের প্রথম শুভক্ষণ, হে নূতন দেখা দিবার জন্মের প্রথম শুভক্ষণ, তোমার প্রকাশ হোক কুহেলিকা করে উদ্ঘাটন সূর্যের মতন, তোমার প্রকাশ হোক কুহেলিকা করে উদ্ঘাটন সূর্যের মতন, হে নূতন দেখা দিবার জন্মের প্রথম শুভক্ষণ, রিক্ত তার বক্ষ ভেদি আপনারে করো উন্মোচন, রিক্ত তার বক্ষ ভেদি আপনারে করো উন্মোচন, ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমার মাঝে অসীমের চিরবিস্ময়, ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমার মাঝে অসীমের চিরবিস্ময়, উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে, উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে, চিরনূতনের দিল ডাক, 25শে বৈশাখ, হে নূতন, হে নূতন দেখা দিবার জন্মের প্রথম শুভক্ষণ, হে নূতন দেখা দিবার জন্মের প্রথম শুভক্ষণ। ভাগ্যিস এই 25শে বৈশাখ দিনটি এসেছিল। সৈয়দ মুজতবা আলী তার এক প্রবন্ধে বলছেন যে এই প্রকৃতির এত যে সৌন্দর্য, এত যে আনন্দ,
তাকে ঠিক তেমন করে দেখতে বুঝতে অনুভব করতে পারি না যতক্ষণ না রবীন্দ্রনাথ হাতে ধরে দেখিয়ে দেন। কথাটা তো খুব সত্যি, যে এই তো ভালো লেগেছিল আলোর নাচন পাতায় পাতায়। আমরা জানি না রবীন্দ্রনাথের দৃষ্টি দিয়ে এভাবে না দেখতে পেলে আমরা আলো যে পাতায় নাচছে এটা এমন করে বুঝতাম কিনা। হ্যাঁ, আর কোথাও মানে প্রেডিকশন আগে থেকে বুঝতে পারা, মানে এগুলো মানে এইভাবেই উনি দেবতা হয়েছেন যে হেনুতনের পরে আর হেনুতন ওই মহামানব আসে, হেনুতনের পরে আর কোনো গান হলো না। মানে উনি জানতেন যে আমাদের মতন সব পাগলেরা, সবাই পাগল আমাদের মতন কেন, সব পাগলেরা 25শে বৈশাখে এই গানখানি তারা এই গান নিয়েই পুজো করবে আর কি। তাতে আসলে এই প্রত্যয়টাও তো ছিল যে তার সমস্ত সৃষ্টি সম্পর্কে তার একটা প্রত্যয় ছিল যে আমাকে যদি সম্পূর্ণ সবকিছু লোকে ভুলে যায় তবু আমার গানকে মনে রাখবে। তিনি নিজে জানতেন যে কি ঐশ্বর্য তিনি দিয়ে গেলেন এবং কি গভীরতা এবং কি মূল্যবান সম্পদ, একে মানুষ কোনোদিন অস্বীকার করতে পারবে না। এবং সত্যি তো আজ রবীন্দ্রনাথকে নিয়ে যত চর্চা, তার বড় কেন্দ্র তো এই সঙ্গীতই। একেবারে আমি একটি ক্লাসিক্যাল ঘরের মেয়ে হয়ে আমি রবীন্দ্রনাথের ঘরে বাবাকে ছেড়ে আসিনি, বাবাকে নিয়ে এসেছি, কিন্তু আমার এই পিতৃদেবের ঘরে আমি বাসা বাঁধলাম যে, সেটা আমার খুব বলতে ইচ্ছে করছে যে এই হেনুতন আমার বাসা মানে আমাকে কি কি দেয়নি আমি জানি না, হেনুতন আমার সব দিয়েছে। কারণ হেনুতনের আগে গুটি কয়েক গান আমার রেকর্ড হয়েছিল, সেই ক্ষেত্রে বলতে গেলে হেনুতনই আমাকে দিয়েছ তারই পরিচয়, আমায় যে পরিচয় দেওয়া মানুষের কাছে। অ্যালবামের নাম ছিল হেনুতন, হয়তো তোমার নিশ্চয়ই মনে আছে, আমাদের মনে আছে। এবং সেই অ্যালবামের প্রথম গান আমি সবসময় ওই গান সাজানো, কি ছবি হবে, সমস্ত প্ল্যান অ্যান্ড প্রোগ্রাম আমি যেখান থেকে প্রকাশিত হয়েছিল তাদের আমি বুঝিয়ে দিয়েছিলাম। এবং হেনুতনের খুব এটা আমার একটুখানি গর্ব করে বলার কথা, হেনুতন 30 বছরে পা দিল, মানে ওনার হেনুতন না, আমার তোমার হেনুতন। এবং এইরকম নূতন করে পাবো আমরা বারবার ফিরে ফিরে পাবো বলেই আসবে 25শে বৈশাখ বারবার। পরের গানে যাই দিদি। পরের গানটি আমার ভীষণ একটি প্রিয় গান। আচ্ছা, দুই আমির, সারা জীবন তো দুই আমিকে নিয়েই কত কিছু তার, তাই তো, ছোট আমি আর বড় আমি। যে আমি ওই ভেসে চলে কালের ঢেউয়ে আকাশ তলে, উড়ি পানে দেখছি আমি যে আমি ওই ভেসে চলে কালের ঢেউয়ে আকাশ তলে, উড়ি পানে দেখছি আমি যে ধুলার সাথে জলের সাথে ফুলের সাথে ফলের সাথে সবার সাথে চলছে যে ধুলার সাথে জলের সাথে ফুলের সাথে ফলের সাথে সবার সাথে চলছে যে আমি ওই ভেসে চলে কালের ঢেউয়ে আকাশ তলে, উড়ি পানে দেখছি আমি যে ও যে সদাই বাইরে আছে দুঃখে সুখে, ও যে সদাই বাইরে আছে দুঃখে সুখে, নিত নাচে দোল দিয়ে যায়
ওরে পানে দেখছি আমি যে আমি ওই ভেসে চলে কালের ঢেউয়ে আকাশ তলে। ওরে পানে দেখছি আমি যে আমি যাই কেঁদে হেসে তাল দিতেছে মৃদঙ্গে সে। অন্য আমি উঠতেছি গান গে। অন্য আমি যে আমি যাই কেঁদে হেসে তাল দিতেছে মৃদঙ্গে সে। অন্য আমি উঠতেছি গান গে। অন্য আমি ও যে সচল ছবির মতো আমি নীরব কবির মতো। ওরি পানে দেখছি আমি যে এই যে আমি ওই আমি নই আপন মাঝে আপনি যে রই যাইনি ভেসে। এই যে আমি ওই আমি নই আপন মাঝে আপনি যে রই যাইনি ভেসে। মরণ ভাঙাবে মুক্ত আমি তৃপ্ত আমি শান্ত আমি দীপ্ত আমি। ওরি পানে দেখছি আমি যে আমি ওই ভেসে চলে কালের ঢেউয়ে আকাশ তলে। ওরি পানে দেখছি আমি যে আমি ওই ভেসে চলে কালের ঢেউয়ে আকাশ তলে। ওরি পানে দেখছি আমি যে এই গানটা খুব শুনিনি। এটা শিল্পী মাত্রেরই একটা বড় দায়িত্ব হওয়া উচিত। মাত্র কয়েকটি গানের মধ্যে ঘুরপাক না খেয়ে অশ্রুত অল্প প্রচলিত স্বল্পশ্রুত এবং অশ্রুত গানকে নিয়ে আসা। তুমি তো একটা বড় কাজ করেইছো, যে গান গাইবার জন্য প্রস্তুতি থাকা সত্ত্বেও সুর নেই বলে যা গাওয়া যায়নি। রাজা নাটকে সেই গানে তুমি সুর আরোপ করেছো। এটার বেশ চমৎকার, সুরটার চলন খুব অন্যরকম এবং আমার তাঁরই করা। এবং আরেকটি কথা হচ্ছে এই গানটা একটু ভালো করে পড়তে হবে, মানে এখানে কোন আমি মানে একটাই আমি একটা আছে, কিন্তু সেটা আজ 25শে বৈশাখে ব্যক্ত করব না। এটা আবার অন্য কোনো সময় শুনবো। একটা রিয়েলাইজেশন আছে যে কখন আমাদের এই আমি জাগতিক আমি মহাজাগতিক বলেই ফেললাম, মহাজাগতিক পথে যে আমি যাচ্ছে সেই দুই আমির দেখা হচ্ছে। আচ্ছা আচ্ছা, কি সাংঘাতিক। এই গানটা most probably when it is absolutely my realization. ঠিক আছে, আমরা আমাদের conversation between body and soul বলেই ফেললাম। আচ্ছা আচ্ছা, আমাদের সময় কমে আসছে, আকাঙ্ক্ষা থেকে যাচ্ছে। প্রতিবারই রবীন্দ্রনাথের গান এবং স্বাগতা লক্ষ্মী দাশগুপ্ত পরিবেশন করছেন, এরকম একটি আয়োজন হলে এই আকাঙ্ক্ষাটাই আমাদের নিয়ে ফিরে যেতে হয়, আবার আমাদের সুযোগ হবে। তবু যতটুকু সময় আছে তুমি কি শোনাবে দিদি? একটা সহজ গান মনে পড়লো। আমরা শেষ গানটা একটা এমন গান কিছু গেও, শেষ গানটা যেটাতে যারা আমাদের বন্ধুরা শুনছেন তারাও গেয়ে উঠতে পারেন। মানুষরা তো মনে মনে গাইছেন, আমিও একটু জেনে নিলে ভালো হতো যে আমাদের আছে মিনিট 10 তো আছে। আচ্ছা, এখন গাইতে চাইছি অতি পরিচিত একটি গান, কিন্তু সেই পরিচিত গানটি যিনি মানে যার কণ্ঠে শুনে তার 100 বছর পার করলাম আমরা সম্প্রতি, যিনি আমার পুরো গীতবিতান, আমার একলা গীতবিতান যার হাত থেকে প্রকাশিত হয়েছিল, আর সবাই ছিলেন সঙ্গে, সমস্ত আলো ব্যক্তিত্বেরা। তো তাকে নিয়ে একটা
কবিতা বলে তারপর গানটা তার করবেন। কণ্ঠেই, মানে এ গান শুনলে মনে হয় আমরা ছোটবেলায় বলতাম রবীন্দ্রনাথের গান না সুচিত্রা মিত্র। সুরের আগুন লাগিয়েছিলে তোমার পূজার ছলে, তোমার সুরের ধারার প্রকাশ হৃদয় কুলে কুলে। একুল ওকুল ভাসালো গান, বলল বিজন ঘরে, কেউ যদি না আসে তবে একলা চলো রে। পথে পথে পাথর ভাঙা ঝর্ণা ছড়া বাণী, লাগায় চোখে কোন আলো এক রাজেন্দ্র নন্দিনী। রাজার মেয়ে একদিন সে ভুলিয়ে দিল শোক, যখন সবাই দেখল মেয়ের কালো হরিণ চোখ। কালো চোখের সেই মেয়েটি তোমার মাটির কন্যা, এক গণ্ডুষ জলেই ভাসায় অথই সাগর বন্যা। বানের মাতন মনেও লাগে ভরিয়ে উষর প্রাণ, প্রহর শুধু গেয়ে বেড়ায় গানের পরে গান। গানে গানে বাঁধন টুটে ভাঙে পাষাণ কারা, হাজার নমস্কারে জ্বলুক রজনীর শেষ তারা। ছুটির বাঁশি বাজলো যে ওই কান্না হাসির তোলে, রাখো তোমার জীবন ধারায়, রাখো তোমার কোলে। আহা, সব ওনার গান নিয়ে। সে তো বুঝলাম, আমার সেটা বুঝছি, আর মনে মনে ভাবছি এই কবিতাটা কোথায় পাওয়া যায়। আমার কাছেই তো পাওয়া যায়, আর আমি তোমাকেই দেব, কারণ তুমি আমার থেকে অনেক অনেক ভালো পড়বে। আপনারা কেউ ঈর্ষা করবেন না, গান করো। কি চমৎকার লিখেছো। গানগুলি মোর শৈবালের দল, আহা, গানগুলি মোর শৈবালের দল, আহা, গানগুলি মোর ওরা বন্যা ধারায়, পথ যে হারায়, ওরা বন্যা ধারায়, পথ যে হারায়, উদ্দাম চঞ্চল, আহা, গানগুলি মোর শৈবালের দল, আহা, গানগুলি মোর। ওরা কেনই আসে যায় বা চলে, অকারণে হাওয়ায় দোলে। ওরা কেনই আসে যায় বা চলে, অকারণে হাওয়ায় দোলে। চিহ্ন কিছুই যায় না রেখে, পায় না কোনো ফল, আহা, গানগুলি মোর শৈবালের দল, আহা, গানগুলি মোর। ওদের সাধন তো নাই, কিছু সাধন তো নাই, ওদের বাঁধন তো নাই, কোনো বাঁধন তো নাই, আহা, ওদের সাধন তো নাই, কিছু সাধন তো নাই, ওদের বাঁধন তো নাই, কোনো বাঁধন তো নাই, আহা, উদাস করা উদাস করে গৃহহারা পথের সরে, উদাস করা উদাস করে গৃহহারা পথের সরে, ভুলে যাওয়া স্রোতের পার করে টলমল, আহা, গানগুলি মোর শৈবালের দল, আহা, গানগুলি মোর ওরা বন্যা ধারায়, পথ যে হারায়, ওরা বন্যা ধারায়, পথ যে হারায়, উদ্দাম চঞ্চল, আহা, গানগুলি মোর শৈবালের দল, আহা, গানগুলি মোর। আমাদের সময় একেবারে শেষ হয়ে এসছে, আমরা শেষ গানটি শুনতে শুনতে বিদায় নেব। আর আপনারা এই তারা টিভি তারা নিউজের অনুষ্ঠান শুনলেন তো বটেই,
সারা দিন আজ রবীন্দ্রনাথে থাকুন, এমন সুযোগ বারবার ঘটবে না। আর আজ যা সংগ্রহ, তাই নিয়ে সারা বছর একটু একটু করে ভাবতে থাকুন, হাঁটতে থাকুন সহজে আপনার জীবন পথে। দিদি, আমাদের শেষ গান। তবু মনে রেখো তবু মনে রেখো, যদি দূরে যাই চলে, তবু মনে রেখো তবু মনে রেখো, যদি পুরাতন প্রেম ঢাকা পড়ে যায়, নব প্রেম জালে, যদি পুরাতন প্রেম ঢাকা পড়ে যায়, নব প্রেম জালে, যদি থাকে কাছাকাছি, দেখিতে না পাও ছায়ার মতো, আছে না আছে মনে রেখো, তবু মনে রেখো, যদি জল আসে আখি পাতে, যদি জল আসে আখি পাতে, একদিন যদি খেলা থেমে যায় মধুরাতে, তবু মনে রেখো, একদিন যদি বা পড়ে কাজে শারদ প্রাতে, তবু মনে রেখো, তবু মনে রেখো, যদি পড়িয়া মনে ছলো ছলো যায় নাই দেখা দেয় নয়ন কোণে, যদি পড়িয়া মনে ছলো ছলো যায় নাই দেখা দেয় নয়ন কোণে, তবু মনে রেখো, তবু মনে রেখো, তো